হ্যালো বন্ধুরা, আমি শুভ্রার রান্নাঘরে বড়িবোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো জলবড়ার ঝোল। এটা একটা পুরোনো দিনের রান্না, খুবই কম তেল মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যায়। যারা একদম তেল মশলা খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। জলবড়ার ঝোল বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি কিছুটা কুমড়ো লম্বা লম্বা করে কেটে, একটা মাঝারি সাইজের আলু নিয়েছি এরকম পাতলা পাতলা করে কেটে, একটা বড় সাইজের ঝিঙে নিয়েছি এরকমভাবে কেটে, 3টে পটল নিয়েছি লম্বা লম্বা করে কেটে, একটা গাজর নিয়েছি, 4-5টা মতো বরবটি নিয়েছি এরকম লম্বা লম্বা করে কেটে। এখানে আমি মেজারিং কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ মটর ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ডালটাকে কিন্তু সারা রাতও ভিজিয়ে নিতে পারেন। 3 থেকে 4 ঘন্টায় কিন্তু ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে, আমি দেখিয়ে দিলাম। এরপর একটা মিক্সিং জারে পুরো ডালটা নিয়ে নিয়েছি, আর ডালটার মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, আর স্বাদের মতো দিচ্ছি লবণ। এখানে আমি 1/2 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ চিনি। এরপর সমস্ত কিছু একটা পেস্ট করে নেব, কোনো জল দেব না, জল ছাড়াই কিন্তু আমি পেস্টটা করেছি। আর পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখুন আমি দেখিয়ে দিলাম। এটা আমি একটু বেশি করে পেস্ট করে নিয়েছি মিহি করে। আপনারা চাইলে ডালটাকে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এরপর ডাল বাটাটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, আর তারপর একটু চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি ডালটা যতক্ষণ একটু হালকা হয়ে যাচ্ছে। তো দেখুন 3-4 মিনিট সময় ধরে আমি এরকমভাবে ফেটিয়ে নিয়েছি, আর ডালটা কিন্তু রঙটাও একটু হালকা হয়ে গেছে, ডালটা কিন্তু বেশ কিছুটা ফুলে গেছে। ঠিক এরকমভাবে করে নিতে হবে। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো, আর গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াইতে দিয়ে দিলাম 2 গ্লাস পরিমাণে জল। একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। আর জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। এখানে আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ, আর দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ আদা বাটা। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, আর একে একে আমি কেটে রাখা সব সবজিগুলোই দিয়েছি। সবজিগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঠিক এরকমভাবে সবজিগুলোকে কাটার চেষ্টা করবেন। আর সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হাই ফ্লেমে রেখে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত কিছু ফুটতে শুরু করে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 10 মিনিট মতো, যতক্ষণে সবজিগুলো 80% মতো সেদ্ধ হয়ে যায়। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর যে কিন্তু সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব বেশি ঘেটে যায়নি বা নরম হয়ে যায়নি। এই সময় আমি দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা চেরা, আর যে ফেটিয়ে রাখা ডালটা ছিল আবার একটু ফেটিয়ে নিয়ে এরকমভাবে বড়ির মতো করে অল্প অল্প করে বড়ার আকারে জলের ওপর দিয়ে দেব। ঠিক দেখুন এরকমভাবেই দিতে হবে। আর একটা থেকে আরেকটা বড়া কিন্তু বেশ কিছুটা গ্যাপে দিতে হবে, যাতে গায়ে গায়ে লেগে না যায়। খুব বেশি বড় করে দেবেন না, আবার খুব বেশি পরিমাণে দেবেন না যাতে পাত্রতে সমস্ত জায়গায় ঢেকে যায় বা একটার গায়ে একটা লেগে যায়। ঠিক এরকম গ্যাপ করে করে এক ব্যাচে যতগুলো ধরবে ঠিক ততগুলোই দেওয়ার চেষ্টা করবেন। খুব বেশি হয়ে গেলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না। তো মোটামুটি সব বড়াগুলি আমি দিয়ে দিয়েছি, দেখুন একটু গ্যাপে গ্যাপেই দিয়েছি কিন্তু। আর এরপর আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বড়াগুলো কিন্তু বেশ কিছুটা সেট হয়ে গেছে। আমি হালকা হাতে প্রথমে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে উল্টো দিকটা ভালো করে হয়েছে। তবে এই সময় কিন্তু বড়াগুলো মোটামুটি জমে গেছে, তাই ভেঙে যাওয়ার খুব একটা চান্স নেই। আর এরকমভাবে সমস্তগুলোই একটু উল্টে পাল্টে দিয়ে আবারও কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট মতো। তো সমস্ত কিছু উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এরপর আমি সবজিগুলো নাড়ছি। বড়া দেওয়ার পর কিন্তু নাড়া যাবে না, পুরোপুরি রান্নাটা হয়ে যাওয়ার পরই সবজিগুলো নাড়া যাবে। তো এরকমভাবে এরপর আমি নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, যেহেতু নিরামিষ তরকারি
একটু মিষ্টি হলে ভালো লাগবে। এরপর নেড়ে চেড়ে এটাকে আমি একটু সাইডে রেখে দেবো। আর গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে ফোড়ন। আর কালো জিরেটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোয়। ফোড়ন থেকে গন্ধ ছাড়তে শুরু করে দিলে আমি এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সবজির ঝোলটা, এতে সাঁতলে দেব। আপনারা চাইলে ওই তরকারিটাই কড়াই থেকে নামিয়ে অন্য পাত্রে রেখে কড়াইটাকে ধুয়ে তাতে ফোড়নটা দিতে পারেন। মটর ডালের বড়ার যে ফ্লেভার তাতেই এই রেসিপিটা বেশি ভালো লাগে। আপনাদের যদি গ্রেভি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু অল্প পরিমাণে গরম জল অ্যাড করতে পারেন। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো একটু ডলে দিচ্ছি চামচ দিয়ে যাতে ঝালটা একটু বেরিয়ে আসে। তো এখানে আমি 2-3টে কাঁচা লঙ্কা ডলে দিয়েছি আর বাকিগুলো কিন্তু গোটাই রেখেছি যারা বেশি ঝাল খাবে তাদের জন্য। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে গ্যাসের ফ্লেম অফ করে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। এই সবজিটা ভীষণই হালকা পাতলা হয়, একদম কম তেল মশলায় হয়। যদি সবসময় রিচ খাবার খেতে ভালো না লাগে তবে এই রকম একটা রেসিপি কিন্তু ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে একটু লেবুর সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তবে যখন এটা খাবেন তার সাথে অবশ্যই একটু লেবু রাখবেন, তাহলে কিন্তু আরও এর স্বাদ বেড়ে যায়। তো আমি সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।